দেন ওই সাইডে না। গুড মর্নিং বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমরাও মোটামুটি এখন ভালোই আছি। আর হ্যাঁ না না, তো আজকে সকাল এখন বাজে 7:44। আর আমাদের তো কালকে কাজবাজ সব হয়েই গেছে। আর আজকে সাফাই করছে, মাও করছে ওদিকে। আমি উঠোন বাড়িটা সব ঝাড় দিয়ে দিয়েছি। কতগুলো উঠোন তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কত বড় উঠোন। সকালবেলা সব ঝাড় দিয়ে দিয়েছি উঠোন। আর আমার গলাটা একটু বসে গেছে, ওই জন্য আওয়াজটা একটু অন্যরকম লাগবে। আর এই দিকটা, কলের এই দিকটা দেখো, এই দিকটা মা সব ঝাড় দিয়ে দিয়েছে। আর বৃষ্টি হচ্ছে তো কেমন যেন প্যাচপ্যাচে। আর এই পুকুরটা শ্যাওলা জমে গেছে, এটা পরিষ্কার করলে তাহলে আর কি ঠিকঠাক আর কি হবে। আমি জানি না কী করা যাবে, পুরো বৃষ্টি। আর ওদিকে মা মনে হয় না, ওদিকে সব পরিষ্কার করে নিচ্ছে। সব ডেকোরেশনের মালটাল সব রয়েছে। এদিকে বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি। এই একটাই বিছানা চাদর আনা হয়েছিল, আর সেরকম কিছু একটা বিছানা চাদর ছিল, তো ওগুলো সব ফেলে দিয়েছিলাম, নোংরা হয়েছিল তাই জন্য। আর এই বালিশ টালিশগুলো মোটামুটি রয়েছে 2-4টে। আর সোমু সকালবেলা উঠেই হাগু টাগু করে নিয়েছে, করে নিয়ে আর এই দেখো সমস্ত জিনিসপত্র যে পেয়েছিল সেইগুলো, এগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব কী কী পেয়েছি। আর ওখানে বাবার এই যে কালকে মিষ্টি দেওয়া হয়েছিল, এগুলো নাকি আমাদেরকেই খেতে হয়। তো আমাদের কালকে পেটে আর ইচ্ছা করছিল না, কারোরই খাওয়া হয়নি, ডেকে রেখেছি। বাবার ফটোতে এখনও দেখো সমস্ত মালা টালা সব দেওয়াই রয়েছে। আর এদিকটা মোটামুটি গুছানো হয়ে গেছে, আর মা এদিকটা গুছিয়ে নেবে। তো চলো পরে আবার আসছি গুছিয়ে নিয়ে। তো দেখো এখন এই যে সবাই এসছে, এই যে আমার বড় পিসা শাশুড়ি, পিসি শ্বশুর, আর এদিকে আমার শাশুড়ি মা, আর মানে আমাদের এই যে গ্রামটা আছে, গ্রামের কিছু লোকজনও এসছে আর কি। যেহেতু আমরা এখানে থাকি না, তাই ওরাও মানে এখন ওরা বারবার দেখতে আসে, এই করতে আসে। তো তাদেরকেও আর কি সকালবেলা কি আর খালি মুখে পাঠানো যায় বলো, তাই চা বানিয়ে দিয়েছি। আর ওদিকে হচ্ছে মুড়ি ছিল, মুড়ি আর মিষ্টিও দিয়েছি আর কি। এখানে আসো, দেখো সমু কিরকম বদমাইশি করেই যাচ্ছে সকাল থেকে। উঠেই টাকুর বদমাইশি চালু। চলে আসো, তারা বুনু কি সুন্দর কোলে বসে আছে দেখো। पैसा नहीं मिला इसीलिए नहीं बोलेगा। আজকে আমি এখানে শাড়ি পরেই আছি, যেহেতু এটা গ্রামের বাড়ি, সেই জন্য শাড়ি পরেই বেশিরভাগ সময় থাকতে হচ্ছে। আর যেহেতু শ্বশুরমশাইয়ের কাজ ছিল তাই জন্য। আর সেরকম কিছু জামা কাপড় এখানে আনেনি, আর এখানে পরাও যায় না সেরকম একটা। আর গলাটা ভেঙেছে, আজকে বাইরে পুরো বৃষ্টি হচ্ছে আজকে। আর আজকে আমাদের এখানে একটু আরেকটা খাওয়া দাওয়া আছে, যে সুকলা বলে কি। তো আমার বাবা আর কি অনেকগুলো মুরগি পালতো আর কি, সেগুলোই আর কি আজকে কেটে খাওয়া, মানে যারা কাজ করেছে তাদেরকে খাওয়ানো হবে। আর আমরা হয়তো 5-6টা নিয়ে যাব ওখানে কলকাতায়। তো ওখানে 5-6টা, হ্যাঁ 5-6টা তো নিতেই হবে, সবাই খাবে না। তো ওখানে মামা মাসিরা আছে, আরও দাদারা আছে, তো ওদেরকেও খাওয়াতে হবে। তুমি চুপ করো। তো আজকে সেই খাওয়া দাওয়া আছে, সবাইকে খাওয়া দাওয়া দুপুরবেলা দেওয়া হবে। আর এখন এই বাচ্চাদেরকে এখন আপাতত কেক দিয়েছি। আর আমাদের এই ঘরে এখন বাসনপত্র কিছুই নেই। বাসনপত্র যেহেতু পিসি নিয়ে গেছিলো, কারণ হচ্ছে গিয়ে আমাদের এই ঘরটার লকটা আর কি খারাপ মানে করে দেওয়া হয়েছে, কারণ বাবা একা থাকতো, তো সেই জন্য লক লাগাতে দিত না, যদি কোনো সুবিধা হয় সেই জন্য। আর পিসিদের বাড়িতে সকালে রান্না হয়ে গেছে, আর কালকের ভাত টাত রয়েছে, সেগুলো এখানের লোক পান্তা টান্তা খাবে। আর আমার তো এমনিও ঠান্ডা লেগেছে, আর আমি এমনিও পান্তা টান্তা খুব একটা খাই না, পছন্দ করি না। তো যারা যারা পছন্দ করে খাবে। আর আমি ওই পিসিদের ঘরে গরম ভাত খেয়ে নেবো বাচ্চাকে নিয়ে। আর এই দেখো আমার ফুচকি, আমার হচ্ছে ফুচকি মা, না এটা একটা ফুচকি মা, এটা হাই করে দাও। কি সুন্দর কথা বলে জানো, কটকট কটকট করে কথা বলে। আর আমার ওই বদমাস, হাই হাই বলো, কে বাবা বলে দাও সবাইকে। তো চলো বন্ধুরা, পরে আবার আসছি। আজকে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ভয়েসটার জন্য একটু অন্যরকম লাগছে,
একটু কষ্ট করে শুনো তোমরা। তো আজকে থেকে পুরো ভিডিও কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব যদি শরীরটা ভালো থাকে। আর এখানে কি হচ্ছে না হচ্ছে, কী করছি না করছি সবটাই শেয়ার করব। তো চলো পরে আসছি এখন। তো দেখো এখন ওর বোনের সাথে একটু ডান্স করছে, বলছে এটা আমার সোনটা বুনু। ও ও ছোট, বোঝে না। না তুমি নাচো, তাহলে ও নাচবে। তোমার খুব খুশি খুশি মনে। ও বাবা, এটা কি নাচ? আমার নাচো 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 নাচো, দাদার সাথে নাচো। তো দেখো এই যে সোমর পাপা এখন স্নান টান করে এসেছে, এসে এই যে বাবাকে আর কি ধূপ ধূপ টুপ জ্বালাবে আর কি, সেই জন্য। বাবার ছবিতে সাদা ফুল দিয়ে সাজিয়েছে। আর একটা মালা ছিল জানো তো, কিন্তু মালাটা না কেমন যেন মানে হয়ে গেছিলো, একটু শুকিয়ে গেছিলো, আর একটা দুটো ফুল নষ্ট হয়ে। তাই বললাম যে ওই মালাটা আর দিতে হবে না, তুমি এক কাজ করো, ধূপ ধুনা জ্বালিয়ে আর ওই আমার যে পিসি শাশুড়ি আছে, বড় পিসি শাশুড়ি, সে আবার ফুল তুলে এনে দিয়েছে, তা সেই ফুল দিয়েই বাবার ওইখানটা সাজিয়ে দিয়েছে। সময় পাপা কিন্তু এমনিতে সকালে খুব একটা উঠে স্নান করতে চায় না, কিন্তু দেখো আজকে ওকে বলতেও হয়নি, একাই স্নান টান করে বাবার ছবির সামনে ধূপ টুপ ধরিয়ে ফুল টুল দিয়ে সুন্দর করে পুজো দিচ্ছে। কি বলবো মানে ওর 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 কষ্টটা কিন্তু ভাগ আমি নিতে পারবো না। ও বাবার জন্য যে কী কষ্ট পাচ্ছে, আর মেন কথা তো শেষ দেখা দেখতে পাইনি ওর বাবাকে, এই কষ্টটা ওকে আরও বেশি কাঁদাচ্ছে। মানে ও যে কী পরিমাণ কেঁদেছে, শুধু ওকে আমি কোনো দিন কাঁদতে দেখিনি। এত বছর আমার বিয়ে হয়েছে, আমি কখনও ওকে কোনো পরিস্থিতিতে ওকে কাঁদতে দেখিনি। হ্যাঁ, শুনেছিলাম আমার যখন বাচ্চা হয়েছিল তখন নাকি কেঁদেছিল, কিন্তু আমি নিজের চোখে কখনো ওকে কাঁদতে দেখিনি। ওকে এই যে এখন এইভাবে কাঁদতে দেখেছি যে আমি কি বলবো। আর আমার ওর যে এতটা ভেঙে পড়েছিল সে বলার মতো না। ওর বাবাকে না খুব ভালোবাসতো, কে না ভালোবাসে বলো, কিন্তু হ্যাঁ ওর বাবা খুব রাগী ছিল, কিন্তু সুমিতকে নিয়ে ওর বাবার খুব চিন্তা ছিল। ওকে এত ভালোবাসতো ওর বাবা, সে বলার মতো না। মানে ওকে নিয়ে খুব টেনশানও করতো বাবা। আর সুমিতও মানে ওর বাবার ওই মানে যেহেতু ওর বাবাকে দেখেনি শেষ দেখা, আমি ভিডিও কলে দেখিয়েছিলাম ওর বাবাকে, কিন্তু যতই হোক সামনের পরে দেখা আর ভিডিও কলে দেখা, যাই হোক কিছু তো বলার নেই, যে চলে গেছে সে আর ফিরবে না। তবে সারা জীবন তাকে মনে রাখবো, এইটুকু জানি, সে আমাদের মধ্যেই বেঁচে থাকবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।